কেমন আছেন চাচা? ভালো আছি। ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আপনার কি সমস্যা ছিল বলেন তো? ভাই পাঞ্জারের খাড়ি পাঞ্জারের খাঁটি ফাটি গেছিল, ফেটে গেছিল। ফেটে গেছে। আচ্ছা আচ্ছা, দর্শক বলে রাখি আমরা, চাচা আমাদের পূর্ব পরিচিত। চাচা বেসিক্যালি উনি মোটরসাইকেল ড্রাইভ করতেছিল, একজন ওনার পিছনে ছিল। তো ঝাঁকি পেয়ে ওনার কোমরের মধ্যে আঘাত পায়, সাথে রিপসের মধ্যেও আঘাত পায় এবং কয়েকদিন ভারী কাজ করেছে। তো আমরা পরবর্তীতে আমার কাছে আসে এই সমস্যা নিয়ে। উনি হাঁটতে পারে না ভালোভাবে, নিঃশ্বাস নিতে পারে না ভালোভাবে, কথা বলতে পারে না, ব্যথা হয়, ভালোভাবে ঘুমাতে পারে না। পরে আমরা ওনার এক্সরে করি। এক্সরে করার পরে আমরা জানতে পারলাম, দেখতে পারলাম যে ওনার একটা রিপসের মধ্যে একটু ফ্র্যাকচার হয়েছে, এই যে সাথে স্পাইনটা বাঁকা হয়ে গেছে, স্ক্লেরোসিস আছে। দেন আমরা ওনাকে